আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পূর্ণতার কিচেনে আপনাদেরকে স্বাগতম। হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো চলে যাই মূল ভিডিওতে। এইখানে আমি মুরগির মাংসটা কিমা করে নিয়েছি, একেবারে পেস্ট করে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে ব্লেন্ডারও করতে পারবেন, শিলপাটায়ও করতে পারবেন। তো আমি এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে, আদা বাটা আধা চামচ, জিরে বাটা 1 চামচ, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আধা চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়া আধা চামচ, গরম মশলার গুঁড়ো আধা চামচ। এখন সবগুলো উপকরণ একসাথে মেখে নেব। সবগুলো কি মাখা হয়ে গেছে। এখন আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে। এটা দেওয়ার সেই জন্য এটা দেওয়া। আমি এখন এই কর্নফ্লাওয়ারটাও এই মাংসের কিমার সাথে মেখে নিচ্ছি। এখন আমি এভাবে গোল গোল শেপ দিয়ে কাবাব নিয়ে নেব। হাতে একটু তেল মাখিয়ে নিব আর এই কাবাব করেন। তো বেসনটা দেওয়ার আগে একটু হালকা চুলায় পাতিলে টেলে নেবেন, তাহলে বেসনের গিয়ে যে কাঁচা গন্ধটা আছে সেটাও চলে যাবে। আবার চাইলে ব্রেড ক্রাইম দিয়েও করতে পারেন। তো ব্রেড ক্রাইম দিয়েও করা যায়, কর্নফ্লাওয়ার দিয়েও করা যায়। আর আমি এখানে কর্নফ্লাওয়ারটা কম দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ারটা বেশি দিলে এটার যে একটা জুসিনের যে একটা ফ্লেভারটা থাকবে সেটা চলে যাবে, শক্ত শক্ত হয়ে যাবে। তখন খেতে কিন্তু মুখে এরকম জুসি লাগবে না, যার কারণে আমি কর্নফ্লাওয়ারটা কম দিয়েছি। তো এভাবে করে আমি প্রত্যেকটা বল বানিয়ে নিচ্ছি। আমি গোল গোল করে একটা একটা করে তেলে ভেজে নিচ্ছি। আর এটা ভাজার সময় খেয়াল রাখতে হবে চুলা যেন হাই হিটে না থাকে, মিডিয়াম হিটে রাখতে হবে। না হয় উপর অংশটা পুরো লাল হয়ে যাবে আর ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে। এই বলটা আপনারা তাহলে এই সাইজে একটু বড়ও করতে পারেন, আবার ছোটও করতে পারেন। তা আমি এটা মিডিয়াম করেছি, বড়ও না ছোটও না, এরকমভাবে করেছি। আর এটা এইভাবেও গরম তেলে ভেজে খাওয়া যায়। তো যে একটু রান্না করে নিলে আরও ভালো। এইভাবে করে আবার বাচ্চাদের টিফিনও দেওয়া যায়। আমি কিন্তু মিডিয়াম হিটে এটা আস্তে আস্তে করে রান্না করে নিচ্ছি, একটু লাল বর্ণের করব। এখন আমি এটা নামিয়ে ফেলবো। আরও কিছু এখন এগুলো ভেজে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি এখানে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি, এলাচি, দারচিনি, লং। দারচিনিটা আমি 2-3 টুকরা করে দিয়েছি। এখন এটা তেলের মধ্যে একটু ভেজে নেব। তো ভাজার উদ্দেশ্য যে এই মশলার গানটা যাতে তেলের মধ্যে ছড়ায়। এখন এই তেলটার মধ্যে আমি পেঁয়াজ রসুনের পেস্ট 2 চামচ পরিমাণে দিচ্ছি, আদা বাটা আধা চামচ, জিরে বাটা 1 চামচ, আধা চামচ বাদাম বাটা।
মশলা উপকরণ ভেজে নিচ্ছি। এটা ভালো করে ভেজে নিচ্ছি যাতে মশলার গায়ে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছি। এখানে টক দই দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে। এখন এটা এভাবে ফেটে নিচ্ছি। পেস্টটা দিয়ে দিচ্ছি এখানে। এটা কাঁচা টমেটোটাকে আমি ব্লেন্ড করে দিয়েছি। তারপর এখানে 2 চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা বেশি দিচ্ছি না, কারণ এখানে টমেটোটাও টক থাকবে, টক দইটাও টক থাকবে, যার কারণে বেশি টক হয়ে যাবে, সেই জন্য দিচ্ছি না। তো এটা আমি এই মশলাটা এখন ভালো করে ভেজে নিব। মশলাটা একেবারে ভেজে লাল লাল করে ফেলেছি। এখন এখানে আমি লবণটা পরিমাণ মতো দিব, হলুদের গুঁড়ো 1/2 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, ঝালটা আপনাদের পছন্দ নেবে। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1/2 চামচ পরিমাণে। এই চামচটা ছোটোগুলো উপকরণ আবার এভাবে ভেজে নিচ্ছি। এটা যত ভাজবেন তত বেশি গ্রেভিটা মজা হবে, সেই জন্য এটা ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি এখানে। এখন এটা আর একটু কষানো হচ্ছে পানি দিয়ে। কষানোর পরে তারপর আমি এই কোপ্তাটা দিয়ে দিব। এখন আমি এখানে চিকেন বলটা দিয়ে এই চিকেনের কাবাবগুলো দিয়ে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এই কোপ্তাগুলো দিয়ে এখন ভালো করে রান্না করে নেব। এটার ঝোলটা আমি শুকিয়ে আরও ঘন করে নেব। তো এটা এরকম করে আরও 5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। যে তৈরি হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে ঝোলটা। আমি উপর দিয়ে একটু টালা জিরা দিয়ে দিচ্ছি। টালা জিরাটা দিলে হয় কি, এটা ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো এখন আমি এটা নামিয়ে ফেলবো। তৈরি করে ফেললাম চিকেন কোপ্তা। কোপ্তাটি খেতে কিন্তু খুবই মজা, গরুর মাংস থেকে কোনো অংশে কম নয়। তো আমার রান্নার ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।